সাবস্ক্রাইব করুন এসবি সার্ভিস সেন্টারে আর বেল আইকনটাও বাজিয়ে দিন যাতে করে সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ রহিম। আজকে অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। একটি ওয়ালপুল রেফ্রিজারেটর কম্প্রেসর নষ্ট। ওয়ালপুল রেফ্রিজারেটর, এটার বডিটা একদম ফ্রেশ, কম্প্রেসরটা অল্প দিনেই নষ্ট হয়ে গেছে, মাত্র 2 বছর ইউজ করছে। তো দেখতেই পারতেছেন রেফ্রিজারেটরের ভিতরে কত ফ্রেশ। আমরা এখন পিছনে যাব। আমরা কম্প্রেসর চেঞ্জ করার আগে আমরা দেখবো যে এটার ওয়াট কত। 150 ওয়াটের রেফ্রিজারেটর। এটা হচ্ছে ফ্রিজের অরিজিনাল রেফ্রিজারেটর। তো আমরা এটাকে আগে রিমুভ করব, তারপর নতুন রেফ্রিজারেটর কম্প্রেসর ইনস্টল করব। আসলে কম্প্রেসর নষ্ট হওয়ার কিছু কিছু কারণ থাকে, সেই কারণগুলো আসলে ফাইন্ড আউট করে তারপরে নতুন রেফ্রিজারেটরে কম্প্রেসর ঢুকাইতে হয়। এখন এটার কারণ, এই ফ্রিজের কম্প্রেসরটা নষ্ট হওয়ার কারণ আপনাদেরকে দেখাচ্ছি। যে আমরা ক্যাপিলারি টিউবে চার্জিং বল লাগানো হয়েছে, এখন অন্য একটা কম্প্রেসর দিয়ে এটাকে প্রেশার দিব। এটার সাধারণ প্রেশার থাকবে 150, 200, সর্বোচ্চ 220, তারপরেও ক্যাপিলারি ওকে থাকে। কিন্তু এই যে ক্যাপিলারির মধ্যে যে আমরা প্রেশারটা দিচ্ছি, এটা প্রায় 350 উপরে প্লাস চলে যাচ্ছে, প্রায় 400-র কাছাকাছি দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যদি আমরা নতুন কম্প্রেসর ইনস্টল করি, এই কম্প্রেসরটা হয়তো সপ্তাহখানি জিনিস চলার পরে আবারও এই কম্প্রেসরটাও ডেট হয়ে যাবে। তো প্রথমে তো কম্প্রেসর চেঞ্জ করার আগে আমাদের ক্যাপিলারি টিউবটা চেঞ্জ করতে হবে। তো আসেন কীভাবে ক্যাপিলারি টিউবটা চেঞ্জ করবো এটা দেখুন ভালোভাবে। আশা করি ভিডিওটা না টেনে ভালোভাবে দেখবেন, আর এই ভিডিওটা ভালোভাবে দেখলে অনেক কিছু শেখার আছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমরা, এটা যেহেতু নন ফ্রস্ট রেফ্রিজারেটর, খুব সহজে এটার ক্যাপিলারি চেঞ্জ করা যায়। তো আগে আমরা এটার ভিতরের যে কভারটা আছে সেই কভারটা স্ক্রুগুলো খুলবো এবং পিছনের যেই ক্যাপিলারি আছে এটা দেখতে পারতেছেন। প্রথমত এই ক্যাপিলারিটা যদি আমরা চেঞ্জ করি, এটাকে 600 এর কম্প্রেসারের গ্যাস কম্প্রেসার ইনস্টল করতে হবে। তো আপনারা ক্যাপিলারি যদি চেঞ্জ করেন তাহলে 31 ক্যাপিলারি সাইজের যে নাম্বারটা আছে এই ক্যাপিলারি, এবং এই ক্যাপিলারির সাইজ থাকবে হচ্ছে 10 ফিট লম্বায়, 10 ফিট থাকতে হবে। আর এটাকে আপনারা ইনস্টল করার আগে যে আমি যে একটা ফুটা করছি স্ক্রুড্রাইভারের মাথা চোক্কা করে এই মাথা থেকে বাড়ি মারলেই আপনার এটা ফুটা হয়ে যাব। তো আপনারা উল্টা পাশ থেকে ক্যাপিলারিটা ঢুকাবেন। এবং আমি যেভাবে এটাকে জ্বালাইয়ের জন্য বা ওয়ার্লিংয়ের জন্য যেই কাপড়টা ব্যবহার করতেছি, এটার কারণ হচ্ছে যে আমরা যখন হিট দিব বা জ্বালাই করবো, এটার আশেপাশে অনেক তাপ ছড়ায় যাবে। তো এই তাপটা যদি ছড়ায় যায়, আশেপাশে যে বডিগুলো আছে এই বডিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ দেখতেই পারতেছেন রেফ্রিজারেটর, এটা একদম ফ্রেশ রেফ্রিজারেটর। তো কাজ করতে গেলেন একটা, হয়ে গেল আরেকটা। এখন খুব সাবধানতার সাথে এই কাজগুলো করতে হবে। প্রথমত এই ক্যাপিলারি যেহেতু অ্যালুমিনিয়ামের, এখন অ্যালুমিনিয়াম জ্বালাই দিতে গেলে একটু ঝামেলা হচ্ছে, যার কারণে আমরা এখানে একটা 18 পাইপ এটার সাথে অ্যাড করে দিব। 18 পাইপ লম্বায় আপনার 2-2.5 ইঞ্চি লম্বা, এই ধরনের একটা 18 পাইপ ক্যাপিলারির সাথে ইনস্টল করব। কারণ আমাদের ক্যাপিলারিটা ব্লক আছে, এই ব্লকটা হচ্ছে মাঝখানে ভিতর থেকে যতটুকু ক্যাপিলারি আমরা কাটছি ততটুকু ক্যাপিলারি ঠিক আছে। আর এই বাকি এই ক্যাপিলারির যে মাথাটা আছে এই টুকরার থেকে আরেকটা যে নতুন যে ক্যাপিলারি আছে এটার সাথে এটা আমরা জয়েন্ট দিব, দুইটা জয়েন্ট একসাথে দিব। ভালোভাবে দেখবেন কীভাবে কাজ করতেছি এবং চতুর্পাশে পানি ছিটাই নেবেন, যাতে করে আপনাদের যে বডি আছে বডিতে যদি সামান্যতম হিট লাগেও আপনার বডিটা যাতে ড্যামেজ না হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, কাস্টমার আপনার কাছে যেই কাজটাই দেখ না কেন সেটা খুব সাবধানে ভালোভাবে কোয়ালিটিফুল কাজ করার চেষ্টা করবেন। তো আমরা দেখতেছি যে এই কাজটা করতেছি এটা উপরের দিকে হিট বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এই কাজটা বন্ধ রাখবো। বন্ধ রেখে এখন আমরা উপরের দিকেও একটা কিছু কাপড় দিব, যাতে করে উপরের যে বডিটা আছে এটা নষ্ট না হয়। উপর দিকের যে কাপড়টা আছে এটা ভালো মতো এটাকে কভার করে তারপরে আমরা ক্যাপিলারির যে জয়েন্টটা আছে এটা আমি দিব। 18 থেকে খেয়াল করে এটাকে ঝালাই করবেন, যাতে করে আপনাদের যে এই ক্যাপিলারির যে মাথাটা, এটা তো খুব সামান্য ছোট্ট একটা মাথা থাকে,
ফুটা থাকে, এটা যাতে করে ব্লিজিং ওটার মাথায় না লাগে যায়, তাহলে কিন্তু আপনাদের সমস্ত কষ্টই বৃথা। তো আমি এই কাজটা দীর্ঘদিন ধরে করতেছি এবং অনেক রেফ্রিজারেটরে এই ধরনের ক্যাপিলারি এইভাবে চেঞ্জ করছি, আর আল্লাহর রহমতে সবগুলোই সাকসেস হয়েছে। কুলিংয়ের কোয়ালিটিও খুব ভালো। তো আমি যেভাবে করতেছি এইভাবে আপনারা কাজটা করলে আপনারা মানে খুব সহজেই কাজটা কমপ্লিট করে দিতে পারবেন। আর যদি অ্যালুমিনিয়াম জ্বালাই করেন তাহলে যেহেতু আপনারা নতুন উদ্যোক্তা আর নতুন টেকনিশিয়ান, তো তারা যদি এইভাবে করতে যান হয়তো বডিটাই নষ্ট করে দেবেন, কয়েলটাই বাদ হয়ে যাবে। এইভাবে সহজে করা যায় সেটার জন্যই আপনাদেরকে দেখানো হচ্ছে। আশা করি যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কাজের ব্যস্ততার কারণে আসলে আমি এতদিন ভিডিও বানাইতে পারিনি, এখন তো বুঝেন সিজনের সময়, যার কারণে ভিডিও আগেই করে রাখছি কিন্তু আপলোড করতে একটু সময় লাগছে। তো আমরা এক মাথা ঝালাই করা শেষ, এখন ক্যাপিলারির যে নতুন যে মাথাটা আছে সেই মাথাটা আমরা ঝালাই করব। ভালোভাবে দেখুন যে কীভাবে ঝালাই করি, কিন্তু একটা জিনিস সাবধান যে আপনারা যে ঝালাইটা করবেন এটা যাতে করে ক্যাপিলারির মুখে জানি ব্লিজিং না আসে। তো দেখতে থাকুন। নতুন ক্যাপিলারি লাগানোর পরে অবশ্যই আপনারা ক্যাপিলারি নতুন করে এই যে নতুন যে ক্যাপিলারিটা লাগানো হচ্ছে এটার প্রেশারও আমরা দেখাবো যে নতুন ক্যাপিলারির প্রেশারটা কেমন, কী অবস্থায় আছে। এবং অবশ্যই আপনাদের ফ্লাশিং করে নিতে হবে, কন্ডেন্সার এবং চেম্বার দুইটাই আপনারা ফ্লাশ করে নিতে হবে। যেহেতু আমরা আগে একবার চেক করছি যে এটার ভিতরে কোনো তেল তেমন একটা কিছু নাই, 2-3 বার ফ্লাশ করলেই এটা ওকে হয়ে যাবে, আর অত বেশি ফ্লাশ করার প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আপনারা যে রেফ্রিজারেটরের কম্প্রেসার চেঞ্জ করবেন 100% ফ্লাশ করে নেবেন, এবং ফ্লাশে যদি তেল বেশি দেখেন তাহলে অবশ্যই নাইট্রোজেন দিয়েও ফ্লাশ করতে পারেন অথবা 1000 দিয়ে ফ্লাশ করতে পারেন। আমি অবশ্য 1000 আর হচ্ছে আপনার এই পেট্রোল দিয়ে ওয়াশ করি। তো এই দুটো জিনিস দিয়ে ওয়াশ করলে অবশ্য রেজাল্ট খুব ভালো হয়। কুলিং কয়েল এবং কন্ডেন্সার দুইটা একদম অ্যাকুরেটভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমাদের ঝালাই করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পিছনে এসে প্রেশারটা দেখব যে এখন নতুন যে ক্যাপিলারিটা লাগাইছি এই ক্যাপিলারির প্রেশার কি অবস্থায় আছে। দেখুন ভিউয়ার্স, এখন নতুন যে ক্যাপিলারিটা লাগাইছি এটার প্রেশার প্রায় 150, 55, 75 পর্যন্ত আছে। তো এই প্রেশার ঠিক আছে। আর আগে যে প্রেশারটা ছিল প্রায় সেটা কিন্তু প্রায় 400-র উপরেই চলে গেছিলো, 350 প্লাস 400-র মতো। তো আমরা কিছুক্ষণ ফ্ল্যাশ করে দিব। দেখেন ফ্ল্যাশ ততক্ষণ পর্যন্ত করবো যতক্ষণ পর্যন্ত আমাদের এটার ভিতর থেকে কোনো তেল যেগুলো আছে সেগুলা শেষ না হয়। তো আমাদের ফ্ল্যাশ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কন্ডেন্সার যেটা আছে কন্ডেন্সারের মধ্যে পায়ে চার্জিং বল লাগাবো, এবং লাগানোর পরে এটাকেও ফ্ল্যাশ করে দেখবো যে এটার কী অবস্থা এখন ঠিক আছে কিনা। চেম্বার আমাদের ফ্ল্যাশ করা কমপ্লিট। কন্ডেন্সার ফ্ল্যাশ করা হয়ে গেলে আমরা নতুন কম্প্রেসার ইনস্টল করব। তো ভিউয়ার্স, নতুন কম্প্রেসার আমাদের ইনস্টল করছি। আর জ্বালাইগুলো অন্যান্য সবাই জানে যে কন্ডেন্সার কোম্পানির জ্বালাই, সেকশনের জ্বালাই, এগুলা চার্জিং এর জ্বালাই কোনটা কোন পাইবের, কিন্তু কিছু কিছু কম্প্রেসারে লেখা থাকে যে এটা সেকশন, এটা চার্জিং। যেটা যে কম্প্রেসারে ইন্ডিকেট দেওয়া আছে যে সেকশন চার্জিং, অবশ্যই আপনারা ওই ইন্ডিকেট অনুযায়ী আপনারা গ্যাস চার্জ করবেন, স্টানার যেটাকে বলে স্টানার খুবই ভালো হবে। আপনারা উল্টা পাশেও লাগাতে পারেন, পরে আপনারা অত বেশি ভালো হয় না। এটাকে অবশ্যই এই যে সেকশনের লাইনটা খোলা রাখবেন। আর এটা লাগানোর পরে তারপরে আপনি
অনুযায়ী কম্প্রেসারের আপনারা প্রেসার section দিবেন, pipe প্রেসার যদি, দেওয়ার পরে দেখবেন যে connect এখানে করেন, হাওয়াটা তাহলে আসতেছে কি আপনাদের কুলিংও যদি হাওয়াটা না আসে তাহলে বুঝবেন যে আপনি যে এই যে ব্লিজিংটা করছেন ভিডিওটা শর্ট করার জন্য ক্যাপিলারি আমরা টিউবের, তো দেখালাম না এই যে কোন জায়গায় কি করলাম ব্লিজিং এর আর কিভাবে আপনার জ্বালাই ক্যাপিলারি করলাম। এটা টিউবটা ব্লক আপনারা হয়ে পুরাতন গেছে। যেই কম্প্রেসার হ্যাঁ, চেঞ্জ তো করবেন সেটার এটা আবার মধ্যে খুইলা তো আবার দেখলেই সুন্দর করে বুঝবেন যে কোনটা আপনি কোন এটা জায়গায় ব্লিজিং ছিল, করবেন কোন যাতে করে পাইপটা এইটার ব্লিজিং কন্ডেন্সার, কোন ভিতরে না পাইপটা যায়। যদি ডিসচার্জ, আপনার কোন এটা পাইপটা লাগানোর পরে সেকশন, এখান থেকে কোন হাওয়া পাইপটা আসে ক্যাপিলারি। তাহলে বুঝবেন যে তো না আপনার আমরা এটাকে এখানে যে সেলফ ভ্যাকুয়াম করব, যার স্টানারের যে কারণে জ্বালাইটা হয়েছে আমরা এটা অ্যাকুরেট হয়েছে। স্টানারের এরপরে সামনে আপনি সেকশনের আরেকটা লাইনটা ক্যাপিলারি লাগাই অ্যাড করছি, দিবেন। ছোট্ট একটা ক্যাপিলারি। এরপরে এটা 3-4 সেকশনের মিনিট লাইনটা যদি লাগানোর আমরা পরে চার্জিং এর লাইনটা রানিং যে লাগানোর আমরা কমপ্লিট করার পরে কম্প্রেসারটা আপনি ইনস্টল সুন্দর করছি, করে নতুন জ্বালাই যে করে কম্প্রেসারটা, এরপরে এটা যে অন্য এক্সপেরা আরেকটা যে কম্প্রেসার, মেশিন দিয়ে খুবই আপনারা ভালো ভ্যাকুয়াম মানের করেন কম্প্রেসার। ওই এটা মেশিনে আমরা 200 আরো 180 কয়েকটা ফ্রিজে প্রেসার ইনস্টল দিয়ে করছি, আপনার অনেকগুলো ফ্রিজে সমস্ত ইনস্টল করছি লিকগুলো চেক আমরা। এই যে করবেন। এক্সপেরার দেন আপনারা পারফরম্যান্স গ্যাস খুবই চার্জ ভালো করে পাই। দিবেন। আপনার এক ফ্রিজের চান্সে কাজ এটা কম্প্রেসার কুলিং করা চেঞ্জ শুরু করার করে, কাজ কোনো একদম ঝামেলা 100% হয় না, ওকে হয়ে কোনো যাবে। চোকিং করে না। আমরা এই ফ্রিজের কাজ আর একদম 600 কমপ্লিট করে গ্যাসটা ফেলছি। এমন একটা ভিডিওটা গ্যাস, খুবই ভালো বড় মানের হয়ে গ্যাস। যায় যার কারণে কারণ শর্ট করে ভিডিও 134 করছি। গ্যাস তো আশা করি ইনস্টল আপনারা করলে বুঝতে পারছেন। এই যদি কোনো বিষয়ে কম্প্রেসার না ইনস্টল বুঝতে করে পারেন অবশ্যই কম্প্রেসারের হিটও অনেক আমাকে বেশি, জানাবেন। বডিও অনেক তো গরম হয়। আমি আপনাকে আর 600 গ্যাসের কম্প্রেসার যেগুলো, এগুলা এগুলো ডিটেলে কুলিং আবার খুবই বোঝানোর ভালো চেষ্টা মানের করব। হয়, আর ধন্যবাদ। কম্প্রেসারটাও নরমালে থাকে, হিট কম হয়। তো আমরা তো নতুন ভিউয়ার্স কম্প্রেসার আমাদের ইনস্টল করার পরে কম্প্রেসর এবার আমরা লাগানো গ্যাস কমপ্লিট চার্জ হয়ে করব। গেল। আমাদের আমরা এই ভ্যাকুমও কম্প্রেসর এই করা শেষ। ওয়ার্লপুল ফ্রিজে কম্প্রেসরটা ভিডিওটা লাগাইছি লং হলো হয়ে যায়, যার কারণে জ্যাকপ্যারা আমরা শর্ট করে 600 ভিডিওটা গ্যাসের করলাম। কম্প্রেসর। কিছু মনে করবেন তো না। আমার আরো ভিডিওটা ভিডিও শর্ট আছে, করার জন্য আপনারা বেশি আমার চ্যানেলে ঘুরে দেখতে পুরো পারেন যে কম্প্রেসর আমার আরো লাগানো ভিডিও থেকে আছে, জ্বালাই করা সেগুলোর থেকে মধ্যে শুরু করে দেখানো আছে ভিডিওটা যে শর্ট করে কিভাবে কেটে আপনারা দিচ্ছি। গ্যাস চার্জ করবেন। তো অবশ্যই আপনাদেরকে চ্যানেলে ঘুরে আসবেন, মুখে আমি তাহলে ডিটেলে দেখতে বলি। পারবেন যে কিভাবে গ্যাস চার্জ আপনারা করা হয়। তারপরে আমরা যখন এই ভিডিওতে সেকশন আমি দেখাবো আর যে কিভাবে গ্যাস চার্জ কন্ডেন্সারের করা লাইন হয়, যখন আপনারা আর ওয়াশ করা কত কমপ্লিট প্রেসার হয়ে গেল রাখবেন, তারপরে আপনারা কিভাবে আপনারা কম্প্রেসরটার বুঝবেন যে আপনাদের গ্যাস যেই চার্জ কমপ্লিট প্রথম হয়ে গেছে। লাইনটা আছে সেটা আপনারা আমরা ডিসচার্জে দিবেন ভ্যাকুয়াম এবং করার পরে এই যে ছোট আউটলাইন যে ক্যাপিলারি যেটা স্টানারের আছে মধ্যে এখানে দেখতেছেন, একটা ড্রায়ার এটা আমরা স্টানার ব্লক লাগাবেন। করে দিচ্ছি। স্টানার লাগানোর পরে দেওয়ার পরে এখন আমরা আপনার গ্যাস যে চার্জ করব। ক্যাপিলারির যে টিউবটা আছে এই স্টানার ভিতরে ক্যাপিলারিটা আমরা ঢুকাই সুন্দর দিবেন। করে আর পেঁচাইয়া এইখানে যে এই জিনিসটা সেকশনের এই যে পাইপটা ক্যাপিলারি আছে এই টিউবের যে পাইপটার আরেকটা সাথে টুকরা ইনস্টল রাখছি করব, এটা হচ্ছে সেলফ যাতে করে ভ্যাকুয়ামের আমাদের জন্য। যে আপনারা যখন যদি অন্য আরেকটা রেফ্রিজারেটর কম্প্রেসর দিয়ে এটাকে ভ্যাকুয়াম করেন কম্প্রেসর তার স্টার্ট চাইতে হবে, বেটার হবে তখন এইখানে যদি এই আপনি ক্যাপিলারি ক্যাপিলারি যেন টিউবটা বাইরে না পড়ে যায়, লাগাইয়া এবং তারপরে কেবলটা যদি দিয়ে আপনি শক্ত এবং ভ্যাকুয়ামটা মজবুতভাবে করেন। এটাকে এখানে দুইটা লাগিয়ে ক্যাপিলারি দেব। টিউব এবং থাকবে, ঠিক আছে? একটা তো আপনার সবকিছু ফ্রিজের সাথে কমপ্লিট যে করার মেইন পরে ক্যাপিলারি অবশ্যই টিউব আমরা সেটা, ঝালাইগুলো খেয়াল করব, যে আরেকটা লিক ক্যাপিলারি টেস্ট টিউব করব যে হবে এখানে আপনার কোনো সেলফ লিক টিক আছে ভ্যাকুয়ামের জন্য। কিনা। তারপরে চার্জিং এর আপনারা মধ্যে দিয়ে ক্যাপিলারি প্রেসার টিউব দিলেই যখন আপনারা সংযোগ বুঝতে করে পারবেন যে দিবেন, আপনাদের সংযোগ এখানে করে লিক দেওয়ার আছে পরে কিনা। আপনার অবশ্যই লিক কম্প্রেসরটা টেস্ট অন করবেন, করবেন। অন করার ব্লক পরে টেস্ট আপনারা করবেন, দেখবেন যে আপনার এই তারপরে যাই সেকশন থেকে আপনারা প্রেসারটা আসতেছে কম্প্রেসারে কিনা। গ্যাস চার্জ প্রেসারটা করবেন। দুই দিক থেকে আসবে, এই দিক তো থেকেও আসবে, আশা এই দিক করি থেকেও আমার এই আসবে। এই দিক ভিডিওটা দিয়ে দেখে হাত দিয়ে চাপ আপনাদের দিয়ে ধরে রাখবেন। আর অনেক এই কিছু দিক দিয়ে দেখবেন যে প্রেসারটা শিখতে আসতেছে কিনা। পারবেন, বা যদি প্রেসারটা আসে শিখে ভালোভাবে তাহলে কাজ বুঝবেন যে করার আপনাদের এই যে মতো ক্যাপিলারি অভিজ্ঞতা টিউবের যে হবে। ঝালাইটা এটা যদি আপনারা অ্যাকুরেট ভাবে ভিডিওটা করতে ভালো পারছেন। লাগে অবশ্যই এরপরে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব সেকশনে করবেন, এই যাতে করে চার্জিং আমি এর যে আরো নতুন নজেলটা আছে নতুন এটা ভিডিও আপনারা কানেক্ট করবেন। চার্জিং চ্যানেলে এর আপলোড নজেল করার সাথে কানেক্ট সাথে করার পরে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা গ্যাস চার্জ করবেন। সবার তো কাছে আমাদের গ্যাস চার্জ প্রায় হয়ে আগে গেছে, আপনার কাছে গ্যাস পৌঁছায়। তো আমাদের আমরা ঢোকানো কিছু হয়ে গ্যাস গেছে। এখন আমরা দিয়ে রাখছি কম্প্রেসরটা আগেই, স্টার্ট যাতে করব। করে যে কম্প্রেসার দেখি খালি অবস্থায় আর কি আমরা কম্প্রেসার স্টার্ট দিব না, যখন কম্প্রেসর হালকা স্টার্ট কিছু হয়ে গ্যাস গেছে। দিছি এবং কম্প্রেসার স্টার্ট করে দিছি। এখন দেখেন দেখেন প্রেসারটা আমাদের আস্তে আস্তে নিচের দিকে সুই নামা আস্তে শুরু আস্তে, করছে। তো আমাদের দেখেন গ্যাসের মিটারের রিডিং আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। এবার আমরা অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে দেখব। আমরা যেহেতু 600 গ্যাসের কম্প্রেসার ইনস্টল করছি, আমাদের গ্যাসের রিডিং অ্যাম্পিয়ার মাইনাস 1.2 নিবে, 1.2 মিটারের যে তো এখন রিডিং আছে 1.1 নিচ্ছে। হয়তো reading কিছুক্ষণ আস্তে আস্তে চলার পরে minus কম্প্রেসর এর একটু দিকে হিট আপ minus হবে, অবস্থায় গ্যাসটা আমরা রানিং gas হবে, করবো অবশ্যই। তারপরে কোনো আপনার pressure 1.2 দিব নিবে। না। এখন কারণ 1.1 600 আছে। গ্যাসের প্রেসার আমাদের গ্যাস চার্জ কিন্তু কমপ্লিট। নিচে থাকে, জিরোর আপনারা নিচে থাকে। 600 গ্যাসের গ্যাস চার্জ করলে আপনারা দেখতে সবসময় পাচ্ছেন যে এই যে আমাদের জিরো যে গ্যাসের আছে প্রেসার এখন জিরোর নিচে আছে, রিডিং থাকবে, তার জিরোর মানে নিচে আমাদের আপনার গ্যাস রিডিং চার্জ থাকবে। এখন এবং ঠিক আছে। কম্প্রেসরের আমরা থেকে যে কিছুক্ষণ আপনারা এই observation করবো যে চার্জিং এর আমাদের লাইনটা cooling যখন quality খুলবেন কি অবস্থায় অবশ্যই এখন কম্প্রেসরটা আছে। অফ করে নেবেন, কারণ তো যখন আপনারা ভিডিওটা খুলবেন যাতে যদি করে অনেক এটা যদি লম্বা না চালু হয়, তারপরে অবস্থায় 15 থাকে তাহলে মিনিটের বাইরের যে plus এয়ারটা ভিডিও আছে হয়ে এটা গেছে। কম্প্রেসরের আমরা টাইনা ভিতরের শর্টকাটে দিকে নিয়ে দেখানোর যাবে। চেষ্টা করব কুলার যেই যে সময়টা কিভাবে থাকবে আপনারা ওই গ্যাস চার্জ সময়টাতেই ও
এয়ার ভিতরে নিয়ে যাবে। গ্যাস ও যার কারণে আপনারা কম্প্রেসরটা অফ করে নেবেন। অফ করার পরে আপনার মিটার দেখবেন যে আপনার 600 গ্যাসের রিডিংটা কি পিছনের দিকে আসতেছে কিনা। যদি পিছনের সামনের দিকে আসে, ভিডিও আছে, হ্যাঁ সামনের অবশ্যই দিকে ভিডিওটা আসার পরে দেখবেন। তাহলে বুঝবেন ওই যে না ভিডিওটা এখন আমরা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কম্প্রেসরটার কিভাবে 600 গ্যাসের গ্যাস চার্জিং লাইন খুলতে হবে। কমানো তখন যায়। এই মিটার তো দেখে আমাদের আপনারা এই গ্যাস চার্জের লাইন খুলবেন। কম্প্রেসরের গ্যাস চার্জ আশা করি কমপ্লিট আপনাদের হয়ে কোনো গেছে। সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে।
আমার ভিডিও এবং দেখার জন্য। যদি আপনারা ভুলবশত আশা করি আমার 600 গ্যাসের যদি আপনারা বেশি চার্জ করে ফেলেন, সেকশনে যদি আইস চলে আসে, যে আমাদের এই সেকশন ঘামতাছে, তার মানে আমাদের চার্জিং অ্যাকুরেট হয়েছে। যদি এই সেকশন লাইনে যদি আইস চলে আসে, তাহলে সেটা কিভাবে রিমুভ করবেন সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চ্যানেল ঘুরে দেখবেন যে কিভাবে 600 গ্যাসের কম্প্রেসারের গ্যাস মানে খুব সহজে একদম সেফলি রিমুভ করা যায়। ভালো থাকবেন সবাই। তো ভিডিও এই পর্যন্তই থাকলো, আশা করি ভালো থাকবেন আপনারা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।